আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 3 প্রকারের ডিম ভাজি। প্রথম ডিম ভাজিটা আমি করে দেখাবো, যেটা সকালের নাস্তা হিসাবে খাওয়া যায় পরোটার সাথে বা রুটির সাথে। দ্বিতীয় আর তৃতীয় ডিম ভাজিটা ভাতের সাথে, খিচুড়ির সাথে বা পোলাওয়ের সাথে তরকারি হিসাবে খাওয়া যায়। প্রথমে আমি দেখাবো ডিম ভাজি তৈরি করতে কি কি লাগবে, যেটা আমরা পরোটা বা রুটির সাথে সকালের নাস্তা হিসাবে খেয়ে থাকি। এটা খুবই সিম্পল এবং সবাই জানে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি যতটা সম্ভব চিকন করে কেটে নিয়েছি, এখানে প্রায় 2 টেবিল চামচ মতো। 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর 1 চা চামচ মরিচ কুচি। এই সবগুলা আমি এই বলে ঢেলে নিলাম। আর লবণটা 1 চিমটি, আপনারা যদি মাপ চান তাহলে 8 ভাগের 1 চা চামচ, 1 চিমটি। এটা আমি 2টা ডিমের জন্য নিয়েছি। এখন ডিমটা ঠিক ফাটানোর আগে আপনি হাত দিয়ে এই উপকরণগুলো যতটা সম্ভব চটকিয়ে চটকিয়ে একদম মিহি করে মেখে নেবেন। বাস হয়ে গেল। এখন আমি এই 2টা ডিম খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। এটা হলো আমার ডিম ভাজি, যেটা রুটির সাথে খাবো। এটা কিন্তু ভাতের সাথে খেতে অত ভালো লাগে না, এবং আপনারা খুব ভালো করে মিশাবেন। অনেক বেশিক্ষণ ধরে মেশানোর দরকার নাই, এই যে একটু মোটামুটি কাঁটা চামচ অথবা নাইফ দিয়ে মেশালে ভালো হয়। এই যে বাস হয়ে গেল। এখন এটা তেলে ভাজবো। আমি এই প্যানটা 1 মিনিট গরম করে নিয়েছি। এখন এখানে সামান্য একটুখানি তেল দেব, যতটুকু আমার দরকার। বেশি তেল দিলে কিন্তু ডিমটা একদম তেলের মধ্যে ডুবুডুবু করবে। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। যেহেতু আমার প্যানটা গরমই আছে, বেশি সময় লাগবে না। এই যে এখন আমি ডিমটা সুন্দর করে ঢেলে দেব। একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব। ব্যাস, এটা হলো সিম্পল একটা ডিম ভাজি। এটা আগেও বললাম যে রুটির সাথে, পরোটার সাথে, সকালে ভাজির সাথে খেতে ভালো লাগে। হাই হিটে আমার 1 মিনিট ছিল। এখন আপনি এভাবে, আমি সাধারণত এভাবে ভাজ করে দিই, তাতে একটু মোটা হয়। মাঝখান দিয়ে একটু কেটে দেয়, এতে উল্টাতেও সুবিধা হয়, খেতেও মোটা হয়। চুলাটা এখন বন্ধ করে দেবো, আরেক পাশটা এমনি হয়ে যাবে। সকালের নাস্তা পরোটার সাথে ডিম ভাজি, পাউরুটির সাথে খেতেও এটা খুব ভালো লাগে। হয়ে গেল। এখন এটা সুন্দর করে তুলে পরিবেশন করব। এই যে এখন আমি যে ডিম ভাজিটা দেখাবো, এইটা খেতে ভাতের সাথে ভালো লাগে, খিচুড়ির সাথে ভালো লাগে, কিন্তু পরোটার সাথে খেতে অতটা ভালো লাগে না। এর উপকরণগুলো ঠিক আগের মতোই একই রকম। এই প্রায় 2 টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ মতো ধনিয়া কুচি, কাঁচামরিচ 1 চা চামচ মতো। এখানে এক্সট্রা একটা জিনিস দেব, সেটা হলো ধনিয়া গুঁড়া। আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। আর লবণ পরিমাপ মতো, সে 8 ভাগের 1 চা চামচ। আবার সে আগের মতো একইভাবে খুব ভালো করে আগে এগুলো এইভাবে আমি চটকিয়ে চটকিয়ে নিব। এখন ডিম ডোটা দিয়ে দিব। বাস সুন্দর করে নিলে এটা হলো আপনার, শুধু একটু ধনিয়া গুঁড়া দিলেই ডিমের টেস্ট অন্যরকম হয়ে যায়, একটা কারি কারি মতো ভাব আসে। এটা কিন্তু রুটির সাথে খেতে অতটা ভালো লাগবে না, খিচুড়ির সাথে এই ভাজিটা খেতে খুব মজা লাগে। এখন আমরা এটাকে ভেজে ফেলবো। একটু আগে যেটাতে আমি ডিম ভাজিটা করলাম, ওটাতেই আমি এখন এই ডিমটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে ভাজবো। চুলাটা আমার হাই হিটে আছে। এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব পুরাটা যতটা সম্ভব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে একটু পুরো করে দিয়ে মাঝখান দিয়ে কেটে ফেলবো।
ফিরে আসছে 1 মিনিট পর। 1 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠিক একইভাবে এভাবে অর্ধেক করে দেবো, তাতে একটু মোটা হয়ে যায়, পুরো হয় খেতে ভালো লাগে। মাঝখান দিয়ে কেটে ফেলবো। তারপরে আরেকটা সাইড উল্টিয়ে চুলাটা বন্ধ করে দেবো। 30 সেকেন্ড মতো রেখে এটাও নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল আমাদের আরেক প্রকারের ডিম ভাজি, যেটা ভাতের সাথে খিচুড়ির সাথে খেতে ভালো লাগে। এখন চলে যাচ্ছে আরেকভাবে ডিমের ভাজি তৈরি করতে। আমি এখন যে ডিমটা তৈরি করে দেখাবো, এটা ভীষণ মজার একটা ডিমের তরকারি। এটা ভাতের সাথে খেতে, খিচুড়ির সাথে খেতে, পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে। এটার জন্য আমি নিয়েছি 1 চা চামচ করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ 1/2 চা চামচ, মরিচ গুঁড়া 1/2 চা চামচ, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আর ধনিয়ার পাতা প্রায় 1/2 কাপ মতো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ 1 কাপ যতটা সম্ভব কুচি করে নিয়েছি 4টা ডিম, এখানে আপনারা 5টা ডিমও দিতে পারেন। আর তেল লাগবে 1/2 কাপেরও একটু কম। এখন আমি এই চুলাটা অন করে দিলাম। যে এটার মধ্যে আমি একটু আগে যে বাকি দুটো ডিম ভাজি করলাম, সেখানে আমি আবার করে দেখাচ্ছি। প্যানটা আমার গরমই আছে। এখন এটাতে তেল যেহেতু এখানে আছে, আমি বেশি তেল দিব না, মোটামুটি তেল দেব। এখন আমি এর ভিতরে এই 1 কাপ পেঁয়াজগুলা দিয়ে দিব, এবং পেঁয়াজগুলা প্রায় 3 মিনিট ধরে চুলায় নাড়াচাড়া করব। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট ধরে আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করলাম হাই হিটে, মোটামুটি সফট হয়ে এসেছে। এখন আমি এই সমস্ত মশলা ঢেলে দেব। এখন জালটা মিডিয়াম আঁচে করে দেব। একটুখানি নেড়ে চেড়ে এর ভিতরে ধনিয়ার পাতাগুলো দিয়ে দেব। জালটা মিডিয়াম আঁচে আছে। আমি 4টা ডিমের জন্য লবণ নিয়েছি কিন্তু 1/2 চা চামচ। এবার একটু খুন্তি দিয়ে এইভাবে এগুলাকে বসিয়ে এই ডিমগুলাকে ঠিক উপর দিয়ে এইভাবে ছেড়ে দিব। ব্যাস ডিমগুলো একটু গলে গেলেও অসুবিধা নাই, আস্তে আস্তে থাকলে অসুবিধা নাই, 2-1টা আস্তে থাকলেই হবে, দেখতে ভালো লাগে। এখন শুধু তলাটা মোটামুটি শক্ত হয়ে আসলে এটা নামিয়ে ফেলবো। খুব ইজি, এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা করে দেখবেন। একটু মাঝখান দিয়ে একটু করে দিচ্ছে, তো এখনই হয়ে যাবে ডিমটা। ডিমের যে সাদা অংশটা, ওটা যেন না বোঝা যায়, ওটা যেন একেবারে মিশে যায়। ব্যাস আমার এটা হয়ে এসেছে সুন্দর করে, কোনো সাদা অংশ অবশিষ্ট নাই। এখন এটা খুব সুন্দর করে নামিয়ে ফেলবো। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি, একটু এই যে এইভাবে ঝাঁকিয়ে খুব সুন্দর করে এইভাবে আপনারা পরিবেশন করবেন। নেওয়ার সময় যার যার দরকার কেটে কেটে চামচ দিয়ে নিয়ে নেবে। দেখুন দেখতে কত ভালো লাগছে। হয়ে গেল আমার 3 প্রকারের ডিম ভাজি।
আর এটা একই ইনগ্রেডিয়েন্ট, শুধু এক্সট্রা ধনিয়ার গুঁড়া, সেজন্য এটা দেখতে দেখুন একটু কালচে কালচে হবে, আর এটা নর্মাল ডিম ভাজির যে কালারটা সেটাই আসবে। আর এটা তো একটু আগে করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। ধন্যবাদ।